এখন শুনবেন মদিনা শরীফ থেকে পাঠানো একটি মেসেজ পড়ে শোনাচ্ছি। জাহিদুল ইসলাম। মদিনা শরীফের 1,00,000 হাজি স্বপ্নে দেখেছেন যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার উম্মতদেরকে বলে দাও তারা কোরআন তেলাওয়াত করুক এবং নামাজের তাকবীর দিক। আর এই মেসেজটি যে ব্যক্তি 20 জনের কাছে পাঠাতে পারবে, 9 দিনের মধ্যে তার যে কোনো একটি খুশির সংবাদ আসবে। আর যে না পাঠাতে পারবে, 20 বছরেও তার কোনো খুশির সংবাদ আসবে না। প্রচারে স্টার সৌরভ টিম।